গত 5-6 বছর যে হয়েছে তার তুলনায় এই বছর কিন্তু আর্থকুয়েক সংখ্যা বেশি। তাছাড়াও এই বছর 5+ আর্থকুয়েক কিন্তু 3-4টা হয়ে গেছে। এবং আগের যদি তথ্য যেটা আমি বললাম ওটার সাথে আপনি যাচাই বাছাই করেন, তার মানে আমরা কিন্তু আর্থকুয়েক হয়তো এখনই এই মুহূর্তে হবে না, বাট নেক্সট 5 to 10 ইয়ার্সের মধ্যে একটা 7 ম্যাগনিটিউড আর্থকুয়েক আমরা আশঙ্কা করছি। ডিজাস্টার মিনিস্ট্রিকেও হাল ধরতে হবে, কারণ কোঅর্ডিনেটর কিন্তু ডিজাস্টার মিনিস্ট্রি। রাজুক তো একটা অর্গানাইজেশন ঢাকার জন্য, কিন্তু আপনি সিলেট, চিটাগাং অন্য শহর করতে গেলে আপনি ডিজাস্টার মিনিস্ট্রিকে কোঅর্ডিনেট করতে হবে। আমাদের আসলে ইমিডিয়েটলি লং টার্ম শর্ট টার্ম প্ল্যান করতে হবে সরকারকে, এবং পলিটিক্যাল উইল থাকতে হবে। পলিটিক্যাল উইল না থাকলে রাজুককেও নাড়াতে পারবে না, সিডিওকে নাড়াতে পারবে না, কাউকে নাড়াতে পারবে না। 1869 আর্থকুয়েকটা হচ্ছে 7.5, এটা হচ্ছে কাছাড়ে হয়েছে। কাছাড় আপনি জানেন যে ইন্ডিয়ান পার্টে, বাট সিলেটের ওইদিকে। সেকেন্ড হচ্ছে 1885 বেঙ্গল আর্থকুয়েক, যেটার জন্য বঙ্গবন্ধু ব্রিজটা ডিজাইন হচ্ছে 4.8 কিলোমিটার। 7.1 এটা হচ্ছে শেরপুরে বগুড়ার। অনেকে এটা দ্বিমত আছে, অনেকে এটা বলে হচ্ছে মানিকগঞ্জে হচ্ছে, দেখবেন যে অনেক জিওলজিস্ট বলছে, কিন্তু আসলে তথ্য উপাত্ত বিচার করে যমুনা ব্রিজটা ডিজাইন হয়েছে যেহেতু ওটা ধরেই নিয়েছে ওরা শেরপুরে হয়েছে, কারণ ওটার ডকুমেন্টেশন আছে ওইভাবে। হ্যাঁ, থার্ড সেটা হচ্ছে 1897 গ্রেট ইন্ডিয়ান আর্থকুয়েক, এটা কিন্তু ওয়ার্ল্ডের ওয়ান অফ দ্য লার্জেস্ট আর্থকুয়েক, 8.7। হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডারে, যেটার মানে আমাদের ময়মনসিংহ, সিলেট এই পারে, ওই পারে আছে ইন্ডিয়ান পার্টটা, আসাম, মেঘালয় এটা আছে। এবং এই আর্থকুয়েকে কিন্তু পুরো বাংলাদেশে এফেক্টেড হয়েছিল, প্রায় 1542 জন লোক মারা যায় এখানে। এবং আহসান মঞ্জিল এবং আমাদের আর্মিনারুল্লাহ চার্চ পুরন ঢাকা আছে, এই দুইটা কিন্তু পার্শিয়ালি কলাপস করে যায়, এবং নবাব সাহেব প্রায় 15 দিন তাঁবুতে ছিল। এগুলো ডকুমেন্টেড, ডেটা আছে, ছবিও আছে। ফোর্থ হচ্ছে আমাদের শ্রীমঙ্গল আর্থকুয়েক 1918, 7.6। আর ফিফথ সেটা হচ্ছে আমাদের 1930 ধুবড়ি আর্থকুয়েক 7.1, এটা কুচবিহারের এবং বাংলাদেশের রংপুর, লালমনিরহাটের ওই জায়গায় হচ্ছে। এটা ছাড়া আরেকটা আর্থকুয়েক আছে যেটা একটু আগে হতে 1762 সালের সেন্ট মার্টিন, আমরা বলি এটাকে আরাকান আর্থকুয়েক। এটা সেন্ট মার্টিনস থেকে শুরু করে মিয়ানমার এই জোনটার এর কাছাকাছি ওই রিজনটা হয়েছে। তো দেখা গেল যে 6টা ভূমিকম্প কিন্তু আমাদের এখানে আছে, যেগুলো 7+। এবং আমরা দেখেছি যে টার্কিতে যে 40-50 হাজার লোক মারা গেল, এই আর্থকুয়েকগুলোর আগের আছে। এইবার টার্কি আর্থকুয়েক ঠিক 40 থেকে 45 বছর আগে আরেকটা আর্থকুয়েক আছে, ওখানে 40,000 লোক মারা গেছে। ওদের ওখানে আর্থকুয়েক একটু ঘন ঘন হয়, 7 ম্যাগনিটিউড আর্থকুয়েকগুলো ওদের ওখানে সাইকেল হচ্ছে 40 থেকে 45 বছর। আর বাংলাদেশের কনটেক্সটে আমরা দেখেছি যে আমাদের এখানে 7 ম্যাগনিটিউড আর্থকুয়েকগুলো 150 বছর ঘুরে ঘুরে আসে। 8 আসবে হচ্ছে 300-350 বছর, কারণ 1897 যে আর্থকুয়েক হয়েছিল সেটা ঠিক তার 350 বছর আগে হয়েছিল 1548 সালে একই জায়গায়। তো আর্ট নিয়ে আমাদের এখন এই মুহূর্তে শঙ্কা নেই, কারণ যেহেতু ওটা কিছুটা হলো সময় আছে। আমাদের যদি ঢাকা শহর বা চিটাগাং শহর বা বড় শহরগুলো বলতেই হয় যে বিল্ডিং খারাপ ভালো, আমাকে ধরেই চেক করতে হবে। আমি একটা প্রেডিকশন দিতে পারি যে রাফ 30% খারাপ, কিন্তু আমি বললাম যে এক্স্যাক্ট যখন করেছি তখন কিন্তু 55% বা 50% খারাপ পেয়েছি। তার মানে ইনবিটুইন একটা হবে, হয় 30 থেকে 55% মধ্যে একটা বিল্ডিং খারাপ। কিন্তু আপনি ঢাকা শহর বা চিটাগাং শহর এই বড় শহরগুলো যদি করতে চান, আপনার কাউকে যদি চ্যালেঞ্জ করে কেউ আপনাকে, আপনি কি বলবেন? আপনি যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা বিল্ডিং চেক না করে আপনি কিন্তু উত্তর দিতে পারবেন না। এবং ইচ অ্যান্ড এভরি বিল্ডিং চেক করতে কিন্তু সরকারের কোনো অর্থ ব্যয় নেই। রানা প্লাজা পরে মালিকই বাসা বিল্ডিং চেক করেছে, গার্মেন্টস রিপোর্ট দিয়েছে সরকারকে। একই প্রসেস। আমরা রাজুককে আসলে গত 2016 পর থেকে আসলে এটা বিভিন্ন কমিটি হয়েছে। জামিল স্যার বেঁচে থাকে, জামিল স্যার মারা গেছে 2020-এ, কিন্তু উনি বেঁচে থাকতে 2016-তে একটা কমিটিতে রাজুকে ক্লিয়ার আমরা একটা রিপোর্ট দিয়েছিলাম যে ইচ অ্যান্ড এভরি বিল্ডিং, ঢাকার 8টা জোনের আমাদের রানা প্লাজার পর মোটামুটি 50টার মতো কোম্পানি আছে ইঞ্জিনিয়ারিং ফার্ম ডেভেলপ করেছে, যার বিল্ডিং চেক করার ইকুইপমেন্ট লাগে। তো 8টা জোনে আমরা 8টা করে কোম্পানি ভাগ করে 40টা কোম্পানি ইনভলভ করে দিতে পারি। আরও সাথে সাথে ট্রেনিং দিতে হবে ইয়াং গ্রুপকে। এবং বলতে পারি রাজুক যেটা পেপারে অ্যাড দিয়ে দিতে পারতো যে রাজুকের হাতে একটা অস্ত্র কি জানেন, রাজুক অকুপেন্সি সার্টিফিকেট লাগে বিল্ডিং ইউজ করতে গেলে। ঢাকা শহরে 21 লাখের মধ্যে 80টা বিল্ডিংয়ের অকুপেন্সি সার্টিফিকেট আছে। তার মানে রাজুক কিন্তু ব্যর্থ হয়েছে ওখানে। কারণটা কি? রাজুকের কাছে কোনো ডকুমেন্ট নেই। এই বিল্ডিংগুলো চেক হলে কিন্তু ডকুমেন্ট রাজুক পেয়ে যেত। সাধারণ মানুষই বিল্ডিং করতে রাজুক খালি পেপারে একটা অ্যাড দিয়ে দিত। 2015-তে যখন নেপাল আর্থকুয়েক হয় তখন ডিএসএস সেক্রেটারি ছিল মিস্টার শাহ কামাল, সিনিয়র সেক্রেটারি রিটায়ার করছে। ওনাকে আমি ক্যাটাগরিক্যালি বলছিলাম বিল্ডিং চেক করার জন্য রাজুকে প্রেশার দেন, অটোমেটিক্যালি আপনি বিল্ডিং একদিনে 8 বছরের কিন্তু অনেক আগাতাম।